বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই বড়শি দিয়ে, হুক দিয়ে, ছিপ দিয়ে অনেকেই দেখেছে। আজকে এই দিয়ে মাছ ধরতে যাব। আপনারা দেখুন। এখন এগুলো রেডি করি, তারপরে আমরা পুকুরে যাব। পুকুরে গিয়ে মাছ ধরবো, সেই মাছ ধরাও দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকবেন। এখন এগুলো রেডি করি, আপনারা দেখতে থাকুন কি করে রেডি করতে হয়। সবাই জানেন হয়তো, তবুও আমি যেটুকু পারবো, যেটুকু আমি জানি সেটুকু দেখাবো। তারপরে আপনাদেরকে ওই পুকুরে নিয়ে গিয়ে মাছ ধরা দেখাবো। কি করে মাছ ধরি আমি, কি করে মাছ ধরতে হয়, অবশ্যই দেখতে পাবেন। থাকুন আমার সঙ্গে, আমার চ্যানেলের সঙ্গে। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন এই বড়শি বাঁধবো। এই বড়শি বাঁধছি, দেখুন, একটু দেখতে পাবেন। সবাই দেখবা। চেষ্টা করছি, এটা খুব ভালোভাবে আমি জানি না, তবুও চেষ্টা করছি। এত মিস হয়ে যাচ্ছে। এই বড়শি তো বাঁধা আমাদের খুবই কষ্টকর ব্যাপার। মাছ ভালো খায় বৃষ্টির সময়, তাই আমরা আজকে বৃষ্টি এসছে, বর্ষাও চলে এসছে। দেখুন বন্ধুরা, যাক বাঁধতে পেরেছি। দেখতে থাকুন, এমনি করেই বাঁধতে হয় বড়শি। আরও ভালোভাবে দেখাবো, আরও কাছে থেকে দেখাবার চেষ্টা করবো যে বড়শিটা কী করে বাঁধা যায়। ওটা অন্য একটা ভিডিওতে হয়তো আপনাদেরকে দেখাবো, কারণ এখন একটু তাড়াতাড়ি আছে, তাই একটু তাড়াতাড়ি করে বেঁধে নিই। আপনাদেরকে একদিন ভালো করে সুন্দর করে দেখাবো যে বড়শি কী করে মারতে হয়। বন্ধুরা, মোটামুটি রেডি সব। এবার ভরে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি একটা একটা করে। দেখুন, এদিকে বড়শিগুলো ভরে নিলাম, লাগানো হয়ে গেল, বড়শি করা হয়ে গেল, বাক্সগুলো সব গুছিয়ে নিচ্ছি। আমার দেখুন ডাড়া বড়শিও রেডি করা হয়ে গেছে। এবার আমরা পুকুর পাড়ে যাব, পুকুর যাওয়ার জন্য রেডি হচ্ছি। চলুন
রেডি হই, ব্যাগে ভরি সব। একটা একটা করে ব্যাগে নিয়ে আসো, একটা করে ব্যাগে ভরি। এখন এগুলো স্টকের মাল কিছু রেখে দিয়েছি, স্টকে এগুলো বড়শি সব একটা একটা করে ব্যাগে সাজিয়ে নিচ্ছি। এগুলোকেও ব্যাগে সাজিয়ে নিই, তারপরে বেরোবো। আর কি কি চার কি কি টোপ ব্যবহার করি সব দেখাবো, আপনাদের চিন্তা নেই। বন্ধুরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, এবার পুকুর পাড়ে যাচ্ছি। সঙ্গে আমার কালমণি আছে, উনি যাচ্ছে। চলুন পুকুর পাড়ে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা এই রাস্তা ধরে বেরিয়ে পড়েছি, চললাম। যতটা পারবো আপনাদের দেখাবো, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। অনেক মাছ ধরবো, এখন মাছ ধরা হবে দেখতেই পাবেন। আশা করবো বড় বড় মাছ ধরবো। চলুন পুকুর পাড়ে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এরপরে চলে এসেছি পুকুর পাড়ে। এই আমাদের গ্রামের পাশে একটা পুকুর, ছোট্ট পুকুর। চলুন গিয়ে দেখি পুকুরে কি মাছ পাচ্ছি। হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা মাছ ধরতে খুব বৃষ্টি চলে এসছে। এখন আমরা বৃষ্টির মধ্যে বসে আছি। যদি বৃষ্টি কমে তাহলে হয়তো মাছ ধরতে পারবো, নাহলে এই বৃষ্টিতে আর হয়তো মাছ ধরতে পারছি না। খুব বৃষ্টি বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিরকম বৃষ্টি এসছে। আস্তে খুব ভালো হবে। খুব বড় নয়, খুব ছোটও নয়, অনেকক্ষণ পর একটা মাছ পেলাম। আমাদেরকে লাস্টে দেখাবো কত মাছ পেয়েছি। আমাদের সঙ্গে দেখতে থাকুন, এই জালে ভর্তি মাছ দেখতে পাবেন। লাস্টে কত মাছ পেলাম আরও দেখাবো মাছ ধরা, আপনারা থাকুন আমাদের সঙ্গে। বন্ধুরা বৃষ্টিতে ভিজেতে চয়চূর্ণ হয়ে গেছি, সেরকমভাবে মাছও পাচ্ছি না। আরও কোনো সেই কি বলবো, একবারে চৈচূর্ণ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন হাওয়াতেও বোঝা যাচ্ছে না, কিছুই হচ্ছে না। খুব মানে অবস্থা খারাপ। তাও চেষ্টা করছি আমরা কতটা মাছ ধরতে পারি, দেখাতে পারি আপনাদেরকে। দেখুন, দেখতে থাকুন কতটা মাছ ধরতে পারছি, কি করতে পারছি দেখতে পাবেন। থাকুন সঙ্গে, আরও দেখানোর চেষ্টা করে যাচ্ছি। ওই দেখুন দেখুন একটা মাছ তুলেছে আর ওই কেলোসালাই বাবু মাছ ধরে নিয়েছে। চলুন দেখে আসি কি মাছ ধরেছে, দেখতে থাকুন। যাচ্ছি ওর কাছে, একটা মাছ লাগিয়েছে। এই দেখুন, হ্যাঁ একটা বড় সড়ো রুই লাগিয়েছে। আরে বাহ বাহ, ভালো বড় রুই আছে, চরম। আস্তে আস্তে তুলে ফেলো, এবার টুকটুক করে নিয়েছে। হ্যাঁ চলবে। দেখুন বন্ধুরা, একটু ভালো বড়ই রুই আছে, চিন্তা নাই, ধরে নিয়েছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আরোই দেখতে পাবেন।
ছাড়া ছাড়া না। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন আমাদের সঙ্গে। বসে দে, আমি ছাড়ি দিচ্ছি। দেখুন এই দেখুন একটা চক্ষু মাছ, চক্ষু একেবারে চক্ষু মাছ দেখতে পেয়েছেন? হ্যাঁ, ও বসিতে ছাড়তে পারছে না, আমি ছাড়িয়ে দিচ্ছি। আপনারা ততক্ষণ দেখতে থাকুন, আমরা কি আরো মাছ ধরে দেখাবো আপনাদেরকে। পেয়েছিল মাছ, এই কষ্ট করে মাছ ধরছি বন্ধুরা। অনেক কষ্ট হচ্ছে মাছ ধরতে, হাওয়ার খেলায় কিছু বুঝতে পারছি না। আবার দেখছি, চেষ্টা করছি, যদি হয় আমরা মাছ ধরার চেষ্টা করেই যাচ্ছি, কিন্তু পাচ্ছি না, খুব চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, হাওয়া তাতে কিছু বোঝা যাচ্ছে না, হাওয়ার ঠেলাতে বসিও পারতে পারছি না বন্ধুরা। অনেক সময় হয়ে গেল, আমরা কিছু মাছ পেয়েছি, আর এখন মাছ ধরার মতন টাইম নেই। আবার দেখুন মেঘ জুড়ে আকাশ আসছে, আবার হয়তো বৃষ্টি আসবে। ওর জন্য আমরা আর পুকুর পাড়ে থাকবো না, বেরিয়ে যাব। আমরা এই গোটাগুটি চলছে, গোটাগুটি করছি, সব কিছুই ধোয়াধুয়ি চলছে। আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কতটা মাছ পেয়েছি। পুকুরে খুব বড় মাছ ছিল না, মোটামুটি মাছ ছিল 400-500, ওরকমই মাছ পেয়েছি। দেখাচ্ছি কত মাছ পেয়েছি, আপনারা থাকুন আমার সঙ্গে, গোটাতে আমরা দেখাচ্ছি। বন্ধুরা, এই গোটানো শুরু করে দিয়েছি, আমরা গোটাচ্ছি। আর মাছ ধরার মতন এখন আর পরিস্থিতি নাই, আবার মেঘ করে যে প্রচুর বৃষ্টি আসবে, তার জন্য আমরা এখন থাকবো না এখানে। আবার বৃষ্টিতে ভালো লাগছে না, একবার ভিজেছি, আর একবার ভিজার কোনো চান্স নেবো না। ওই দেখুন ইয়েতে মাছ আছে, দেখাচ্ছি আপনাদেরকে মাছ কতটা কী পেয়েছি। তারপরে বাড়ির থেকে রওনা দেবো, বৃষ্টির আগে যদি বাড়িতে খুব ভালো কথা। দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আরও এরকম মাছ ধরা দেখতে পাবেন এই সময়। আমাদের ফোন এরকম বর্ষি নিয়ে আরও জায়গায় যাবো, আরও মাছ আরও অনেক জায়গায় দেখতে পাবেন আমাদের মাছ ধরা। আমরা মাছ ধরতে যাবো এরকম জায়গাতেই, অনেক পুকুর আছে, আপনাদেরকে মাছ দেখাবো। একটু বড় মাছ হয়তো ধরে দেখাবো আপনাদেরকে। এই দেখুন, এই নেটেই রাখা আছে মাছ, ওই দেখুন জলের মধ্যে এখনও তুলবো, তারপর আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন, আগে সব বসি গুছিয়ে নিই, তারপরে আপনাদেরকে তুলে দেখাবো মাছ।
ছোটো এগুলো। আরও এরকম মজাদার মাছ ধরার ভিডিও দেখতে পাবেন। আমাদেরকে আরও মজাদার মাছ ধরার ভিডিও দেখাবো, আরও অনেক নতুন জায়গায় নিয়ে যাব মাছ ধরার জন্য। মাছ ধরা আমার সঙ্গে মাছ ধরা দেখতে থাকুন। চলুন মাছগুলো তুলে নিই, তারপরে বাড়ির দিকে রওনা দেবো। এই নেটে মোটামুটি মাছ আছে, তাও কিছু মাছ আমরা পেয়েছি। দেখতে পাচ্ছেন এই মাছগুলো এখন সব মাছ মোটামুটি 400-500 এরকম টাইপের মাছ। এর থেকে বড় মাছ পাইনি, এর থেকে বড় মাছ পেলে হয়তো আপনাদেরকে দেখাবো। মাছগুলো এখন আমি ব্যাগে ভরে নিচ্ছি, নিয়ে বাড়ি গিয়ে আপনাদেরকে হয়তো একটু দেখতে পাচ্ছেন বন্ধুরা, এতগুলো মাছ পেয়েছি। খুবই পরিস্থিতি খারাপ ছিল, তারপরেও এই মাছ কটা পেয়েছি। মাছ কাটা সব একটা মোটামুটি 400-500 এরকম করে হবে। তার সঙ্গে একটা এই মাছটা আছে, এই মাছটাকে কি নাম আপনারা কমেন্টসে করে বলবেন। কারা কারা চিনেন এই মাছটাকে, এই যে যারা চিনেন তারা আমাকে কমেন্ট করে বলবেন যে এই মাছটা কী মাছ।